ফুটিগুলো সব আমার। হ্যাঁ, ফুটি আমার ফেভারিট। যা পড়বে তোমার। আরে না, সব তোমার। না না, কি বলতেছি, ফুটি যা পড়বে আমার। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ফুটি আর চেলা খুব ভালো। একটা পুঁটি তো একদম হেভি সাইজের পেয়েছি। আরে বাহ, আমি তোমাকে কি বললাম, মাছ ভরাই দেখো, এইগুলো তো আছে মেন। এই যে এগুলো, चलो उठा उठा, एकदम सटीक दिखा दो कितना हुआ। तो तेरे गांड के नीचे एक पड़ा है। आजा बेटा। हो गया थोड़ा एक दो हो जाए आपने छोड़। শোনো, এই যে বল, এই জায়গাতে মারো, এই সাইডেতে। এই জায়গা আমি ঠিক পছন্দ করে নিয়েছি। না, এই জায়গায় কয়েকটা উঠছে ভালো ভালো। বললে কি হবে? नहीं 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 भाषा भाटा